বাবা ঘরের মধ্যে ছিল। এই দেখো এই দেখো বাবা রে কি ভালো লাগছে। তোলো তোলো আমার জামা কাপড়গুলো তোলো। কি মজা লাগছে আমার শিলটা দেখে। ঘরের ভেতরে হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখো অবস্থা। ইস কি ভালো লাগছে। এই যে ভিজে গেলাম ভিজে গেলাম। আমাদের এদিকটার অবস্থা দেখো। এই দেখো এই দেখো এই দেখো। এত বড় শিল পড়েছে। হ্যাঁ কি বাবা দেখো জল প্রচুর প্রচুর। মারাত্মক বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তার মধ্যে তুই এই কর। আমি শিল করছি শিল আমার মনে হচ্ছে কি ভালো লাগছে এটার জন্য। এই দেখ আওয়াজ কিরকম আমাদের। এই দেখ আমি এখানে জানলা থেকে বসে বসে তুলছি। ভাবি কোথায় গেলি?